আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে যে যেখানে বসে আমার চ্যানেলটি দেখছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, শ্রদ্ধা এবং ভালোবাসা। আমি সবসময় দোয়া করি আপনারা যেন সুস্থ থাকেন, ভালো থাকেন এবং নিরাপদে থাকেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক সুন্দর একটা জায়গা, যেটা আমরা গেছিলাম। বেশ কিছু ভিডিও আমি দেখিয়েছি আপনাদেরকে। সেটা হলো তাইবে আইল্যান্ডের সাবানা বিচ। আর আমাদের এই জায়গাটা যেতে সময় লেগেছিল প্রায় ৫ ঘন্টার মতো। এটা আমাদের বাসা থেকে বেশ কিছুটা দূরে। আর দূরে হওয়ার কারণে আমাদের আসলে আটলান্টিকে দেখা পেতে এত বেশি দেরি হয়েছে। তো যাই হোক, আমি আজকে আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি আটলান্টিক মহাসাগর দেখাতে, আর সেই সাথে সাবানা শহরের রাস্তাগুলো। তো আমি আশা করব আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি আসলে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করি। বিভিন্ন এডুকেশন রিলেটেড ব্লগও আছে। আর আমি আপনাদেরকে জাপানের বেশ কিছু ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে, যেহেতু আমি জাপানে ৮ বছর ছিলাম। আর জাপান সম্পর্কে আমার আরও কিছু ব্লগ আসবে ইনশাল্লাহ ইন ফিউচার। তো আমার আসলে জাপান সম্পর্কে বলা এখনও শেষ হয়নি। তো যাই হোক, আমি আসলে জাপানের ফাঁকে ফাঁকেই ইউএসএর কিছু ব্লগও ইনশাল্লাহ দিব, যেহেতু আমি বর্তমানে ইউএসএতে আছি। তো অনেকেই অনেক ধরনের কথা বলে যে এই ট্রাভেল ব্লগ বা শপিং ব্লগ বা খাওয়া দাওয়ার এগুলো ইউটিউবে শেয়ার করে কি হবে। কিন্তু আমার কাছে মনে হয় ইউটিউবটা আসলে একটা পার্সোনাল প্ল্যাটফর্ম। আর ইউটিউবে যেগুলো আমরা পার্সোনালি যে যেমন বা যে যেটা পছন্দ করি সেটাই আসলে শেয়ার করি। আর ইউটিউব থেকেই কিন্তু আসলে মানুষের মানসিকতাটা বোঝা যায় ইউটিউবের ভিডিও দেখে। তো আমি একটা জিনিস দেখেছি যে আমাদের মধ্যে বাজে জিনিস দেখার প্রবণতা বা বাজে কন্টেন্ট মেক করার প্রবণতা অনেক বেশি। আসলে সেগুলো দিয়ে কী হবে, আমার সেই কোশ্চেন, যেটা হাজার হাজার লক্ষ লক্ষ ভিউ হচ্ছে বাজে কন্টেন্টগুলো, তাহলে সেগুলো কেন আমরা মেক করছি? আমরা যদি শপিং ব্লগ বা ট্রাভেল ব্লগকে খারাপ বলে থাকি, তাহলে যেগুলো লাখ লাখ ভিউ হচ্ছে বাজে কন্টেন্ট, মানুষের কুৎসা রটানো বা মানুষের রোস্ট করা বা মানুষ সম্পর্কে খারাপ কথা বলা, তাহলে সেগুলো কেন করছি আমরা? আমার এই কোশ্চেনটার জবাব কি কেউ দিতে পারবে? যারা মনে করে ট্রাভেল ব্লগ বা শপিং ব্লগ এগুলো মানুষের কোনো উপকারে লাগবে না। কিন্তু আমার কাছে মনে হয় এগুলো অবশ্যই একটা বিনোদনের অংশ। আর আমি আমার চোখ দিয়ে যেটা দেখছি, আল্লাহ আমাকে যেটা দেখার তৌফিক দিয়েছে, সেটা যদি আমি আরও ১০টা মানুষকে দেখার সুযোগ করে দিই, তাহলে মন্দ কি বলুন? আসলে আমাদের মতো যারা সুস্থ বিনোদন বা স্বাভাবিক ইউটিউবিং করি, আমাদের আসলে দেখা যাচ্ছে যে আমাদের ভিউ হয় না বা হচ্ছে না। অবশ্যই সেটা কোনো বিষয় না, ভিউ হয়তো একসময় হবে। আর আমার ভিডিও যে সবসময় সবার ভালো লাগবে এমনটি না, বা আমার ভিডিও দেখতে যে সবার ভালো লাগবে এমনটিও না। তো যাই হোক, যারা আমার ভিডিওগুলো দেখেন নিয়মিত বা যাদের ভালো লাগে আমার ভিডিওগুলো দেখতে, তাদেরকে আমি আসলে ধন্যবাদ দিয়ে ছোট করব না। আপনাদের জন্যই হয়তো আমি উৎসাহ পাই। আর অবশ্যই আমি আপনাদেরকে আগেও বলেছি যে আমি আমার স্মৃতির পাথায় আমার এই ট্রাভেলগুলো রেখে দিতে চাই। বা আমি আসলে শুধু ট্রাভেল না, ট্রাভেলের সাথে সাথে অনেক কথাও বলি। আপনাদেরকে আগেই বলেছি যে আমি বকবক করতে অনেক পছন্দ করি। আসলে যেহেতু বাংলাদেশে ৫ বছর শিক্ষকতা করেছি এবং জাপানে পিএইচডি পোস্টডক করেছি, কাজে আমার আসলে বকবকের অভ্যস্ত আছে, সেটা তো বুঝতেই পারছেন। তো যাই হোক, আপনাদের সাথে আমি অনেক কিছুই শেয়ার করি। তবে আমার কাছে মনে হয় যারা বাজে কন্টেন্ট নিয়ে কাজ করেন, তাদেরই অন্তত ভাবা উচিত যে আমি এই যে বাজে কন্টেন্ট নিয়ে কাজ করছি, তাহলে তো মানুষ জানতে পারছে আমার মেন্টালিটি কেমন। তো আমরা যারা সুস্থ এবং ভালো কন্টেন্ট নিয়ে কাজ করছি, আমাদের আসলে এটা নিয়ে এত হেজিটেট ফিল করার কিছু নাই। যার যেমন ইচ্ছা সে তেমন ব্লগ শেয়ার করব অবশ্যই। এটাতে এত মানে মন খারাপ হওয়ার বা ভিউ না হলে মন খারাপ করার কিছু নাই। একসময় না একসময় হয়তো কারো ভালো লেগেও যেতে পারে, সেটাই বা মন্দ কি। আর আসলে ইউটিউবটা আমি কখনো অত সিরিয়াসলি নেইনি বা সিরিয়াসলি নেইও না। আমার যখন সময় থাকে আমি তখন ভিডিও মেক করি, যখন সময় থাকে না তখন ভিডিও মেক করি না। আর আসলে স্মৃতিতে তো আমি রেখেই দিতে চাচ্ছি আমার ট্রাভেল ব্লগ বা এডুকেশন ব্লগ যেটাই হোক না কেন। তো যাই হোক, আপনাদের যাদের আমার ভিডিও দেখতে ভালো লাগে তারা অবশ্যই আমাকে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, বা আপনারা ট্রাভেল ব্লগ পছন্দ করছেন কিনা, বা আমি যে এডুকেশন রিলেটেড ইনফরমেশন দিই সেগুলো আপনাদের আসলেই কোনো উপকারে লাগছে কিনা আমাকে অবশ্যই জানাবেন। আমি এগুলো আসলে খুব পছন্দ করি, আপনাদের কমেন্টগুলো আমার খুব ভালো লাগে। আর আসলে একজন ইউটিউবার হিসেবে, যদি আমার হাজব্যান্ড এগুলো পছন্দ করে না ইউটিউবিং করাটা, তারপরেও আমি আসলে কন্টিনিউ করছি যে আমার বাচ্চারা বড় হয়ে হয়তো দেখবে।
তো হয়তো সামনে আমি আরও ব্যস্ত হয়ে যাব, আর বেশি ব্লগ হয়তো করতে পারবো না সেই সময়। কিন্তু এখন যেহেতু ছোট বেবিটাকে নিয়ে বাসাতেই থাকতে হচ্ছে আমাকে, সেই জন্যই হয়তো এখন একটু বেশি ভিডিও বানাচ্ছি। তো যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা অবশ্যই আমাকে জানাবেন আপনাদের ট্রাভেল ব্লগগুলো কেমন লাগে, বা আমি এই যে আমার প্রচেষ্টার মাধ্যমে আমি বিভিন্ন স্পটে আপনাদের নিয়ে যাই, ট্রাভেল ব্লগ করি, আপনাদের কাছে কি সত্যিই মনে হয় এগুলো দরকার নাই মানুষের লাইফে? বা আমরা যারা সুস্থ বিনোদনের জন্য সুস্থ ইউটিউবিং করি, আমাদেরকে আসলেই আমাদের ব্লগগুলো ভালো হয় না, নাকি আপনারা শুধু খারাপ জিনিসগুলোই দেখতে চান ইউটিউবে, বা রোস্টিং করা বা আজে বাজে কথা বলা যারা, তাদেরগুলোই আপনাদের কাছে ভালো লাগে? তো যাই হোক, আমি সবসময় অনেক বকবক করি, আমি এখন আসলে বকবক থামাবো আর আপনাদের রিয়েল সাউন্ডটা দেখাবো। তো আপনারা আটলান্টিক মহাসাগরটা উপভোগ করুন। আটলান্টিক মহাসাগর পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম মহাসাগর, সেটা আপনারা জানেন। আমি কমেন্ট বক্সেও আমার ডিসক্রিপশন বক্সেও লিখে দিব, আর আমার আগের ভিডিওগুলোর লিঙ্কও দিয়ে দিব। তো আপনারা রিয়েল সাউন্ডটা শুনুন, আমি আবার পরে চলে আসবো আপনাদের সাথে বকবক করার জন্য। হৃদয়, কোনটা বেশি ভালো, প্যাসিফিক না আটলান্টিক? আটলান্টিক বেশি ভালো না প্যাসিফিক? কেন তোমার প্যাসিফিক? হৃদয়, বাসায় যাবো, আসো আসো, হয়ে গেছে। আসো বাবু, তাড়াতাড়ি আসো, দৌড় দাও। কি করলো? ছোট শুগুলো নিয়ে নিতে হতো ব্যাগের মধ্যে। রায়ান, এটা হাতে ভিতরে, এটা হাতে দাও। হাত ধরো বাবা। এখন আমরা চলে যাচ্ছি প্যাসিফিককে, সরি আটলান্টিকে রেখে। আসো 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 আসো। আসো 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 আসো। Come here, Rusha, Ryan. Ryan, আসো আব্বু। না, উঠো উঠো উঠো, যে ইয়া ব্রিজে উঠো, ব্রিজে উঠো। ব্রিজে উঠো, দাও দাও। দৌড় দাও।
গাড়িতে না নেবো উঠিস না, তখন নেবো না আমি গাড়িতে। একদম জুতা নিতে। এখানে ছবি ভালো হবে। গুড জাম্প দাও, জাম্প দাও। 3 মিনিট করবো এটা। আমি ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি, তো আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার জন্য আসলাম। তো এতক্ষণ আপনারা যারা আমার সাথে ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদের যদি আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমি আবারও চলে আসবো ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।